দিনহাটা গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যদি আমার এই গোট ফার্মিং বিষয় ভিডিওগুলি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বটনটি দাবায় দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। তো আজকে আমি যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে ঘাসের পরিচর্যা। আমি বলেছিলাম যে ঘাসের পরিচর্যা করতে হবে তবে আপনাকে ভালো ফলন দেবে, এরকম অনেক প্রায় ভিডিওতে আমি বলে থাকি। এবার ফলন বিশেষ কিছু কারণের উপর নির্ভর করে। যেমন আমি আপনাদের বলেছিলাম কিছুদিন আগে যে একটা স্মার্ট নিপের থোকার থেকে আমি গড়ে ধরছিলাম 30টা, কিন্তু এখন যদি আমি কাউন্টিং করতে যাই একটা স্মার্ট নিপের থোকা, তো এইখানে প্রায় 60-70টা হয়ে গেছে। কিছু কিছু থোকা অনেক বেশি হয়ে গেছে, যদিও এগুলো কাটানোর মতো হয়ে গেছে। এর পরের যেটা আমি ফার্স্ট কাটিং, এগুলো এখনও কাটিং হয়নি, এটা ফার্স্ট কাটিংয়ে এরপর যে থোকাটা আসবে এটা বিশাল বড় হবে। আমি আপনাদের ভিডিওতে শেয়ার করব। তো এগুলা ঘাসের নিড়ানি হয়ে গেছে। এটা আগাছা ধরনের ঘাস ছিল, যেমন এই ঘাসগুলো দেখেন এখনও ফেলানো হয়নি। তো আগাছা ধরনের এরকম ঘাস ছিল, সেই ঘাসগুলো এই জমিটাকে বা এই ঘাসগুলোকে একদম ছাপায় রাখছে। এবার এগুলা পরিষ্কার করানো হয়ে গেছে। তা আমি ঘুরে ঘুরে আপনাদের আজকে দেখাবো। এবং এইখানে এই হচ্ছে আমার স্মার্ট নেপিয়ার। তো এইগুলাতে জল দিতে হয়, আমি যেহেতু নিড়ানি হয়ে গেল আমি জল দেবো না। যেমন এই থোকাটি দেখেন এখনও কুড়ি বাড়ায় যাচ্ছে, এই যে কুড়ি বাড়ায় যাচ্ছে। আর এগুলা পাতা ডানটা সবই নরম থাকে। তো এই হচ্ছে এইভাবে ঘাসের পরিচর্যা করতে হবে, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আমি পরিষ্কার রাখবো কেন? যদি আপনি ভালো ফলন পেতে চান তো আপনাকে ভালোভাবে জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আগাছা ধরনের জন্য ঘাস থাকে না, কারণ আপনি যেহেতু এই ঘাসগুলোকে আপনারা ছাগলকে খাওয়াবেন বা গরুকে খাওয়াবেন বা মোষকে খাওয়াবেন, এবার আপনি যদি রাসায়নিক বেশি পরিমাণে ইউজ করে থাকেন তাহলে ইনডাইজেশনের সমস্যা হতে পারে, মানে পেটের সমস্যা হতে পারে, হজমে ব্যাঘাত ঘটতে পারে। সেখানে আমাকে কি করতে হবে? সাময়িক রাসায়নিক ইউজ করতে হবে। যেমন এই ঘাসগুলোতে, এই স্মার্ট নিপেরগুলোতে আমার কোনো সারের প্রয়োজন নেই, আমি কেটে নেব, আবার হবে। যখন সার লাগবে, রাসায়নিক সার লাগবে, তখন আমাকে ঘাসেই বলে দেবে আমাকে রাসায়নিক সার ইউজ করো। সেটা বুঝতে হবে নিজেকে, তবে যদি আমার ঘাস চাষ প্রসঙ্গে ভালোভাবে জানা থাকে। যেমন এই হলো আমার স্মার্ট নেপিয়ারের কথা। এবার এইদিকে হচ্ছে আফ্রিকান হাফ রেড নেপিয়ার, যেটাকে অনেকে COCN4 বলে জানেন। এর ছোটোবেলায় পাতার হালকা হালকা লাল থাকে, তাই জন্য এটা অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার না। যেমন এই দিকে এখনও পরিষ্কার হয়নি, এদিকে নিড়ানি দিতে হবে না, এদিকে জাস্ট কি করতে হবে আমাকে, যেমন এই আগাছা ধরনের ঘাস আছে এগুলোকে এইভাবে টাইনে উপড়াই দিলে হয়ে যাবে। এইভাবে উপড়াই দিতে হবে, তাহলে কি হবে, ঘাস এই যেমন এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। এবারে দেখেন আমি দেখাচ্ছি। যেমন এই যে কটা লাইন, 3টা লাইন সর্বপ্রথম কাটানো আমি স্টার্ট করে দিই। যেটা আপনারা দেখেছেন আমি প্রথম আমার মায়ের হাত দিয়ে যে থোকাটি আমি কাটাইছিলাম সেটা হচ্ছে এইটা। এ অলরেডি মোটামুটি প্রায় 2.5 ফিট মতো চলে গেছে, এদিকে প্রায় ওরকম হয়ে গেছে। তো এগুলো আমি এখনও সেচও দিইনি, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। এটা অটোমেটিকভাবে এগুলা বড় হয়ে যাচ্ছে, আমি সেরকম কিছুই করিনি বা এমনটা আমি কিছু দেইনি। কিন্তু এরা আমার কাছ থেকে কোনো রাসায়নিক চাচ্ছে না, কারণ জমিতে অধিক মাত্রায় খাবার আছে। যখন জমিতে খাবার একটু কমে যাবে তখন আপনার কাছে রাসায়নিক চাবে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার নাকি ছাগল খায় না, তা হয়তো আপনারা আপডেটে দেখেছেন। এই হচ্ছে অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার। যেমন এগুলো আমি এরকম হাইট, এই যে দেখা যাচ্ছে, এই হাইটের খাওয়াই থাকি এবং আমার ছাগল খুব দুর্দান্ত খেয়ে থাকে। তা আমি আপনাদের ভিডিওতে আমি দেখাইছিলাম। যদি কিছু বলার থাকে তো ফোন কল দিতে পারেন বা কমেন্ট করতে পারেন। হ্যাঁ, তবে আর একটা কথা, এই ঘাস, এইখানে সমস্ত ঘাস
যা দেখতে পাইতেছেন বা দেখতে পান, CO4, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার, হাফ রেড নেপিয়ার বা COCN4, এবার স্মার্ট নেপিয়ার, এগুলা গরুর জন্য সর্বোত্তম। গরুকে আপনারা খাওয়াতে পারেন যদি আপনাদের ঘরে গরু থাকে। সেই গরু কী হবে, দুধ বেশি দেবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বিভিন্ন সমস্যার সমাধান এই ঘাস খেয়ে হয়ে যাবে। যেমন তার মধ্যে একটি বর্তমান অল ওয়ার্ল্ডের মধ্যে যে সমস্যাটি বড় সমস্যা, সেটা হচ্ছে ফার্টিলিটি সমস্যা। মানে অনেক গরু হিট আসে তো কনসেপ্ট করে না, মানে আটকায় না, এরকম সমস্যা, অনেক সমস্যা থাকে, যেটা 80% এই ঘাস খেয়ে রিকভারি করে যাবে। আর 10 বা 20% আপনাকে মেডিসিনের উপর নির্ভর করতে হবে। তা আমি গরু প্রসঙ্গে বেশি কথা বলি না, কারণ যেহেতু এটা একটা গোটারি চ্যানেল, সাময়িক কিছু অনেকেই বলে দাদা কিছু বলবেন, ঠিক আছে। আবার হয়তো অনেকে ভাবতে পারে যা উনি কী এমন জানে, 2-4টা ছাগল পালে আবার গরুর কথা বলে, বড় বড় ফার্মার হয়ে গেছে। হ্যাঁ, যাদের ভাবনা যেরকম ঠিক তেমনটাই। আমি নিজেও একটু অন্যরকম ভিন্নধর্মী লোক, সেরকম কিছু জানি না, যা জানি তা আপনাদের আমি দেখায় থাকি। তো আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আরও কিছু ভালো কিছু আপনাদেরকে আমি উপহার দিতে পারি। তো আবার অনেক ভাই বলে থাকে দাদা আপনি রোজ দিনে একটা করে ঘাসের আপডেট দেবেন। ভাই, তাদের উদ্দেশ্যে কথাটা বলছি, রোজ দিন ঘাসের আপডেট দেওয়া সম্ভব না। এই কারণেই সম্ভব না, তাহলে প্রচুর ভিডিও হয়ে যাবে, আপনারা কোনটা দেখবেন কোনটা দেখবেন না বুঝতেই পারবেন না, কোনটা আগের ভিডিও কোনটা পরের ভিডিও, আপনাদের সব ভিডিও একই লাগবে। তখন তখন আপনারাই ভাববেন কীরকম উনি ফেক। এই জন্য আমি কয়েকদিন বাদ বাদ ভিডিও আপডেট দেব, বা দেখা গেলো অনেক সময় আমি আপডেট দিই না, সেটা হচ্ছে আমার ব্যস্ততার কারণে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি দোয়া রাখতেছি, আপনারা করেন, ভালোভাবে করেন, জাইনে বুঝে করেন, আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।